আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর লেসন 3 এর পার্ট এ তে যে প্যাসেজটি আছে সেটি নিয়ে আলোচনা করব। এই প্যাসেজটিতে যিনি ন্যারেটর অর্থাৎ বর্ণনাকারী তিনি তার একটি রেলওয়ে স্টেশনের অভিজ্ঞতাকে তুলে ধরেছেন, যার কারণে এটি সম্পূর্ণ প্যাসেজটি পাস্ট টেন্সে হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। লেসন 3 অনুশীলনী 3 অ্যাট আ রেলওয়ে স্টেশন। একটি রেলওয়ে স্টেশনে অথবা একটি রেলপথের ঘাঁটিতে। আফটার শেষে, কমপ্লিটিং শেষ করার, দ্য লেসন অনুশীলনীটি, স্টুডেন্টস শিক্ষার্থীগণ, উইল বি অ্যাবল টু অর্থাৎ সক্ষম হবে। আফটার কমপ্লিটিং দ্য লেসন স্টুডেন্টস উইল বি অ্যাবল টু। এই অনুশীলনীটি শেষ করার পর শিক্ষার্থীগণ সক্ষম হবে টক কথা বলতে, অ্যাবাউট সম্পর্কে, পিপুল জনগণ, প্লেসেস স্থান, অ্যান্ড এবং ফ্যামিলিয়ার অবজেক্টস অর্থাৎ পরিচিত বস্তুর সাথে, ইন শর্ট অর্থাৎ সংক্ষিপ্তভাবে, অ্যান্ড এবং সিম্পল সাধারণ, সেন্টেন্সেস অর্থাৎ বাক্যসমূহ। Talk about people, places and familiar objects in short and simple sentences. মানুষ, স্থান এবং পরিচিত বস্তু সম্পর্কে সংক্ষিপ্ত ও সহজ ভাষায় কথা বলতে পারবে। রিড পড়া, অ্যান্ড এবং আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, টেক্সটস অর্থাৎ লিখনির বিষয়বস্তু। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট অর্থাৎ লিখিত বিষয়বস্তু পড়তে এবং বুঝতে পারবে। এবারে আসি পার্ট এ তে। রিড পড়ো, দ্য ফলোয়িং নিচের প্যাসেজ রচনাংশটি। রিড দ্য ফলোয়িং প্যাসেজ নিচের রচনাংশটি পড়ো। মাই ফ্রেন্ড আমার বন্ধু সাজ্জাদ, অ্যান্ড এবং আই আমি, ওয়ার সিটিং বসেছিলাম, অ্যাট দ্য রেলওয়ে স্টেশন অর্থাৎ রেলওয়ে স্টেশনে। My friend Sajjad and I was sitting at the railway station. আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলপথের স্টেশনে বসেছিলাম। I came আমি এসেছি অথবা আমি এসেছিলাম টু সি দেখতে, হিম অফ। এখানে টু সি হিম অফ বলতে বুঝিয়েছে তাকে বিদায় জানাতে। I came to see him off. আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। সাজ্জাদ was going সাজ্জাদ যাচ্ছিল টু ঢাকা ঢাকাতে, টু his elder sisters তার বড় বোনের হাউস বাসায়। সাজ্জাদ was going to ঢাকা to his elder sisters house. সাজ্জাদ ঢাকায় তার বড় বোনের বাসায় যাচ্ছিল। It was এটা ছিল ভেরি খুব, ক্রাউডেড জনাকীর্ণ, ইন দ্য স্টেশন স্টেশনে। ইট ওয়াজ ভেরি ক্রাউডেড ইন দ্য স্টেশন স্টেশনে প্রচুর ভিড় ছিল। দেয়ার ওয়াজ সেখানে ছিল, আ লং লাইন একটা বড় লাইন বা একটা বড় সারি, অফ পিপুল মানুষের, অ্যাট দ্য টিকিট কাউন্টার টিকিট কাউন্টারে। There was a long line of people at the ticket counter. টিকিট কাউন্টারে মানুষের একটা লম্বা লাইন ছিল। A woman একজন মহিলা was standing দাঁড়িয়েছিলেন, in the queue অর্থাৎ সারণীর মধ্যে বা সারিটির মধ্যে। A woman was standing in the queue. সেই লাইনের মধ্যে একজন মহিলা দাঁড়িয়েছিলেন। She was holding তিনি ধরেছিলেন, হার চাইল্ডস তার সন্তানের হ্যান্ড হাত, টাইটলি শক্ত করে। শি ওয়াজ হোল্ডিং হার চাইল্ডস হ্যান্ড টাইটলি তিনি শক্ত করে তার সন্তানের হাত ধরেছিলেন। আ গ্রুপ একটি দল, অফ ইয়ং পিপল অর্থাৎ যুবকের, ওয়াজ টকিং কথা বলছিল, লাউডলি উচ্চস্বরে, অ্যান্ড এবং ড্রিঙ্কিং পান করছিল, টি চা, ইন ফ্রন্ট অফ অর্থাৎ সামনে, একটি টি স্টল চায়ের দোকান। আ গ্রুপ অফ
a group of young people was talking loudly and drinking tea in front of a tea stall. একদল যুবকেরা চায়ের দোকানের সামনে চা খাচ্ছিল এবং উচ্চস্বরে কথা বলছিল। An old couple, একটি বৃদ্ধ দম্পতি, was trying, চেষ্টা করছিলেন, to find, খুঁজতে, a quiet place, অর্থাৎ একটি নিরিবিলি জায়গা, to sit down, বসতে, and rest, এবং বিশ্রাম নিতে। An old couple was trying to find a quiet place to sit down and rest. একটা বৃদ্ধ দম্পতি বসার এবং বিশ্রাম নেওয়ার জন্য একটি নিরিবিলি জায়গা খুঁজছিলেন। The waiting room, বিশ্রামাগারটিও অথবা বিশ্রামের কক্ষটি was crowded, ছিল জনাকীর্ণ too, অর্থাৎ ও। The waiting room was crowded too, অর্থাৎ বিশ্রামাগারটিও জনাকীর্ণ ছিল। I saw, আমি দেখতে পেলাম, one man, একজন মানুষ, who was trying, যিনি চেষ্টা করছিলেন, to carry, বহন করতে, তিন heavy, অর্থাৎ ভারী, suitcases, অর্থাৎ ভারী ব্যাগপত্র। I saw one man who was trying to carry 3 heavy suitcases. আমি একজন মানুষকে দেখলাম যিনি 3টি ভারী বাক্স বহন করার চেষ্টা করছিলেন। A young lady, একজন তরুণ মহিলা, was sitting, বসেছিলেন, on a bench, একটি বেঞ্চের উপরে, with her, সাথে তার luggage at one corner, অর্থাৎ ব্যাগপত্র একটি কোণায়। A young lady was sitting on a bench with her luggage at one corner. একজন তরুণ মহিলা তার ব্যাগপত্র নিয়ে এক কোণায় একটি বেঞ্চের উপর বসেছিলেন। She was reading a magazine. তিনি একটি পত্রিকা পড়ছিলেন। She was reading, তিনি পড়ছিলেন, a magazine, একটি পত্রিকা। My friend, আমার বন্ধু, and এবং আমি stood, দাঁড়িয়েছিলাম, near, পাশে, একটি নিউজপেপার, খবরের কাগজ, স্টল, দোকান, talking, কথা বলা, and এবং watching, দেখা, the crowd, ভিড়, around, চারপাশে। My friend and I stood near a newspaper stall, talking and watching the crowd around. আমার বন্ধু এবং আমি একটি খবরের কাগজের দোকানের পাশে দাঁড়িয়ে কথা বলছিলাম এবং চারপাশের ভিড় দেখছিলাম। Soon, খুব তাড়াতাড়ি, my friends, আমার বন্ধুর, ট্রেন, অর্থাৎ ট্রেন, started, শুরু করলো, to leave, ছাড়তে। Soon my friend's train started to leave. খুব তাড়াতাড়ি আমার বন্ধুর ট্রেনটি ছেড়ে দিতে শুরু করলো। As the train, যখন ট্রেনটি whistled, বাঁশি দিল, he picked, সে উঠালো, up his suitcase, তার ব্যাগপত্র, and এবং we, আমরা said, বললাম, goodbye, বিদায়, to each other, একে অপরকে। As the train whistled, he picked up his suitcase and we said goodbye to each other. যখন ট্রেনটি বাঁশি দিল, সে তার ব্যাগপত্র ওঠালো এবং আমরা একে অপরকে বিদায় জানালাম। এবারে আমরা সম্পূর্ণ প্যাসেজটির একবার বাংলা অনুবাদ করি। আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলপথের স্টেশনে বসেছিলাম। আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। সাজ্জাদ ঢাকায় তার বড় বোনের বাসায় যাচ্ছিল। স্টেশনে প্রচুর ভিড় ছিল। টিকিট কাউন্টারে মানুষের একটা লম্বা লাইন ছিল। সেই লাইনের মধ্যে একজন মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি শক্ত করে তার সন্তানের হাত ধরেছিলেন। একদল যুবকেরা চায়ের দোকানের সামনে চা খাচ্ছিল এবং উচ্চস্বরে কথা বলছিল।
একটা বৃদ্ধ দম্পতি বসার এবং বিশ্রাম নেওয়ার জন্য একটি নিরিবিলি জায়গা খুঁজছিলেন। বিশ্রামাগারটিও জনাকীর্ণ ছিল। আমি একজন মানুষকে দেখলাম যিনি ৩টি ভারী বাক্স বহন করার চেষ্টা করছিলেন। একজন তরুণ মহিলা তার ব্যাগপত্র নিয়ে এক কোণায় একটি বেঞ্চের উপর বসেছিলেন। তিনি একটি পত্রিকা পড়ছিলেন। আমার বন্ধু এবং আমি একটি খবরের কাগজের দোকানের পাশে দাঁড়িয়ে কথা বলছিলাম এবং চারপাশের ভিড় দেখছিলাম। খুব তাড়াতাড়িই আমার বন্ধু ট্রেনটি ছেড়ে দিতে শুরু করলো। যখন ট্রেনটি বাঁশি দিল, সে তার ব্যাগপত্র ওঠালো এবং আমরা একে অপরকে বিদায় জানালাম। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।